ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা নালকের দ্বিতীয় পর্ব। রাজা বলছেন, কুমার সিদ্ধার্থ রাজা হয়ে রাজত্ব করবেন, কি রাজ্য ছেড়ে বনে গিয়ে বুদ্ধত্ব পাবার জন্য তপস্যা করবেন? সেই কথা আপনারা স্থির করে বলুন। রাজা রাট গণৎকার খড়ি পেতে গণনা করে বলছেন। প্রথম শ্রীরাম আচার্য, তিনি রাজাকে 2 আঙুল দেখিয়ে বলছেন, মহারাজ, ইনি রাজাও হতে পারেন, সন্ন্যাসীও হতে পারেন। ঠিক বলা কঠিন, 2 দিকেই সমান টান দেখছি। রামের ভাই লক্ষ্মণ অমনি 2 চোখ বুজে বলছেন, দাদা যা বলেছেন তাই ঠিক। জয়ধ্বজ 2 হাত ঘুরিয়ে বলছেন, হ্যাঁও বটে, নাও বটে। শ্রীমন্তিন 2 দিকেই ঘাড় নেড়ে বলছেন, আমারও ওই কথা। ভোজ 2 চোখ পাকল করে বলছেন, এটাও দেখছি, ওটাও দেখছি। সুদত্ত বলছেন, ডাইনে বাঁয়ে ঘাড় নেড়ে, এদিকেও দেখলেম, ওদিকেও দেখলেম। সুদত্তের ভাই সুবাম 2 নাকে নস্যি টেনে বললেন, দাদার দিকটাই ঠিক দেখছি। কেবল সবার ছোট অথচ বিদ্যায় সকলের বড় কৌণ্ডিন্য 1 আঙুল রাজার দিকে দেখিয়ে বলছেন, মহারাজ, এদিক কি ওদিক, এটা কি ওটা নয়। এই রাজকুমার বুদ্ধ হওয়া ছাড়া আর কোনো দিকেই যাবেন না, স্থির নিশ্চয়। ইনি কিছুতেই ঘরে থাকবেন না। যেদিন এর চোখে এক জরাজীর্ণ বৃদ্ধ মানুষ, রোগ শীর্ণ দুঃখী মানুষ, একটি মরা মানুষ আর এক সন্ন্যাসী ভিখারি পড়বে, সেদিন আপনার সোনার সংসার অন্ধকার করে কুমার সিদ্ধার্থ চলে যাবেন। সোনার শিকল কেটে পাখি যেমন উড়ে যায়। সন্ন্যাসী দল হুঙ্কার দিয়ে উঠে দাঁড়ালেন। নালক চেয়ে দেখল সকাল হয়েছে। আর কিছু দেখা যায় না। সেদিন থেকে নালক যখনই ধ্যান করে তখনই দেখে সূর্যের আলোয় আগুনের মতো ঝকঝক করছে। আকাশের নীল ঢেকে বাতাসের চলা বন্ধ করে সোনার ইটে বাঁধানো প্রকাণ্ড প্রকাণ্ড এক সোনার দেয়াল। তার শেষ নেই, আরম্ভ দেখা যায় না। নালকের মন পাখি উড়ে উড়ে চলে আর সেই দেয়ালে বাধা পেয়ে ফিরে ফিরে আসে। এমনি করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাটছে। সোনার দেয়ালের ওপারে রয়েছেন সিদ্ধার্থ, আর এপারে রয়েছে নালক, যেন খাঁচার পাখি আর বনের পাখি। ছেলে পাছে সন্ন্যাসী হয়ে চলে যায়, সেই ভয়ে রাজা শুদ্ধোদন সোনার স্বপন দিয়ে, হাসি আর বাঁশি, আমোদ আর আহ্লাদের মায়া দিয়ে সিদ্ধার্থকে বন্ধ রেখেছেন সোনার খাঁচায় পাখিটির মতো। যখন গরমের দিনে রোদের তেজ বাড়ে, জল শুকিয়ে যায়, তপ্ত বাতাসে চারিদিক যেন জ্বলতে থাকে। বর্ষায় যখন নতুন মেঘ দেখা দেয়, জলের ধারায় পৃথিবী ভেসে যায়, নদীতে স্রোত বাড়ে। শরতের আকাশ যখন নীল হয়ে ওঠে, সাদা মেঘ পাতলা হাওয়ায় উড়ে চলে, নদীর জল সরে গিয়ে বালির চড়া জেগে ওঠে। শীতে যখন বরফ আর কুয়াশায় চারিদিক ঢাকা পড়ে, পাতা খসে যায়, ফুল ঝরে যায়। আবার বসন্তে ফুলে ফুলে পৃথিবী ছেয়ে যায়, গন্ধে আকাশ ভরে ওঠে। দক্ষিণে বাতাসে, চাঁদের আলোয়, পাখির গানে আনন্দ ফুটে ফুটে পড়তে থাকে। তখন খাঁচার পাখির মন যেমন করে, সোনার দেয়ালে ঘেরা রাজমন্দিরে বুদ্ধদেবেরও মন তেমনই করে। এই সোনার খাঁচা ভেঙে বাইরে আসতে তিনি যেন শোনেন সমস্ত জগৎ, সারা পৃথিবী গরমের দিনে, বাদলা রাতে, শরতের সন্ধ্যায়, শীতের সকালে, বসন্তের প্রহরে প্রহরে, কখনো কোকিলের কুহু, কখনো বাতাসের হুহু, কখনো বা বৃষ্টির ঝরঝর, শীতের থরথর,
পাতার মর্মর দিয়ে কেঁদে কেঁদে মিনতি করে তাকে ডাকছে, বাহিরে এসো, বাহিরে এসো, নিস্তার করো, নিস্তার করো। ত্রিভুবনে দুঃখের আগুন জ্বলছে, মরণের আগুন জ্বলছে, শোকে তাপে জীবন শুকিয়ে যাচ্ছে। দেখো, চোখের জলে বুক ভেসে গেল, দুঃখের বান মনের বাঁধ ধসিয়ে দিয়ে গেল। আনন্দ সে তো আকাশের বিদ্যুতের মতো, এই আছে এই নেই। সুখ সে তো শরতের মেঘের মতো, ভেসে যায় থাকে না। জীবন সে তো শীতের শিশিরে শিউলি ফুলের মতো ঝরে পড়ে। বসন্তকাল সুখের কাল, সে তো চিরদিন থাকে না। হায় রে, সারা পৃথিবীতে দুঃখের আগুন মরণের চিতা দিন রাত্রি জ্বলছে। সে আগুনকে নেবায়, পৃথিবী থেকে ভয়কে দূর করে এমন আর কে আছে তুমি ছাড়া? মায়ায় আর ভুলে থেকো না, ফুলের ফাঁস ছিঁড়ে ফেলো, বাহিরে এসো, নিস্তার করো, জীবকে অভয় দাও। নালকের প্রাণ সারা পৃথিবীর লোকের প্রাণ, আকাশের প্রাণ, বাতাসের প্রাণ বুদ্ধদেবকে দেখবার জন্য আকুলি বিকুলি করছে। তাদের মনের দুঃখ কখনো বৃষ্টির মতো ঝরে পড়ছে, কখনো ঝড়ের মতো এসে সোনার দেয়ালে ধাক্কা দিচ্ছে। আলো হয়ে ডাকছে, এসো, অন্ধকার হয়ে বলছে, নিস্তার করো। রাঙা ফুল হয়ে ফুটে উঠছে, আবার শুকনো পাতা হয়ে ঝরে পড়ছে। সিদ্ধার্থের চারিদিকে চোখের সামনে জগৎ সংসারের হাসি কান্না, জীবন মরণ, রাতে দিনে মাসে মাসে বছরে বছরে নানাভাবে নানা দিকে। একদিন তিনি দেখছেন নীল আকাশের গায়ে পারিজাত ফুলের মালার মতো একদল হাঁস সারি বেঁধে উড়ে চলেছে। কি তাদের আনন্দ! হাজার হাজার ডানা একসঙ্গে তালে তালে উঠছে পড়ছে, এক সুরে হাজার হাঁস ডেকে চলেছে, চল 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 রে চল। আকাশ তাদের ডাকে সাড়া দিয়েছে, মেঘ চলেছে সাদা পাল তুলে, বাতাস চলেছে মেঘের পর মেঘ ঠেলে, পৃথিবী তাদের ডাকে সাড়া দিয়েছে। নদী চলেছে সমুদ্রের দিকে, সমুদ্র আসছে নদীর দিকে, পাহাড় ভেঙে বালি ঠেলে। আনন্দে এত চলা, এত বলা, এত খেলার মাঝে কার হাতের তীর বিদ্যুতের মতো গিয়ে একটি হাঁসের ডানায় বিঁধল। অমনি যন্ত্রণা চিৎকারে 10 দিক শিউরে উঠল। রক্তের ছিটে সকল গা ভাসিয়ে দিয়ে ছেঁড়া মালার ফুলের মতো তার পায়ের কাছে লুটিয়ে পড়ল তীর বেঁধা রাজহাঁস। কোথায় গেল তার এত আনন্দ? সেই বাতাস দিয়ে ভেসে চলা, নীল আকাশে ডেকে চলা, এক নিমেষে ফুরিয়ে গেল পৃথিবীর সব আনন্দ, সব প্রাণ। আকাশ খালি হয়ে গেল, বাতাসের চলা বন্ধ হয়ে গেল, সব বলা, সব চলা, সব খেলা শেষ হয়ে গেল একটি তীরের ঘাপে। কেবল দূর থেকে সিদ্ধার্থের কানের কাছে, প্রাণের কাছে বাজতে লাগল কান্না আর কান্না, বুক ফেটে কান্না। দিনে রাতে, যেতে আসতে, চলতে ফিরতে, সুখের মাঝে, শান্তির মাঝে, কাজে কর্মে, আমোদে আহ্লাদে তিনি শুনতে থাকলেন কান্না আর কান্না, জগৎ জোড়া কান্না। ছোট ছোট তার কান্না, বড়র বড় তাদেরও কান্না। দিবারাত্রি ক্রমাগত ঝড় বৃষ্টি। অন্ধকারের পরে সেদিন মেঘ কেটে গিয়ে সকালের আলো পূব দিকে দেখা দিয়েছে। আকাশ আজ আনন্দে হাসছে, বাতাস আনন্দে বইছে, মেঘের গায়ে গায়ে মধুপিঙ্গল আলো পড়েছে। বনে বনে পাখিরা, গ্রামে গ্রামে চাষিরা, ঘরে ঘরে ছেলে মেয়েরা আজ মধুমঙ্গল গান গাইছে। পূবের দরজায় দাঁড়িয়ে সিদ্ধার্থ দেখছেন আজ যেন কোথাও দুঃখ নেই, কান্না নেই। যত দূর দেখা যায়, যতখানি শোনা যায়, সকলই আনন্দ। মাঠের মাঝে আনন্দ সবুজ হয়ে দেখা দিয়েছে।
বনে উপবনে আনন্দ ফুল হয়ে ফুটে উঠেছে। ঘরে ঘরে আনন্দ, ছেলে মেয়ের হাসি মুখে, রঙিন কাপড়ে, নতুন খেলনায় ঝিকঝিক করছে, ঝুমঝুম বাজছে। আনন্দ পুষ্প বৃষ্টি হয়ে ঝরে পড়ছে লতা থেকে, পাতা থেকে। আনন্দ সে সোনার ধুলো হয়ে উড়ে চলেছে পথে পথে, যেন আবির খেলে। সিদ্ধার্থের মনোরথ, সিদ্ধার্থের সোনার রথ আজ আনন্দের মাঝ দিয়ে পুবের পথ ধরে সকালের আলোর দিকে, অন্ধকারের শেষের দিকে এগিয়ে চলেছে আস্তে আস্তে। মনে হচ্ছে পৃথিবীতে আজ দুঃখ নেই, শোক নেই, কান্না নেই, রয়েছে কেবল আনন্দ। ঘুমের পরে জেগে ওঠার আনন্দ, অন্ধকারের পরে আলো পাওয়ার আনন্দ, ফুলের মতো ফুটে ওঠা, মালার মতো দুলে ওঠা, গানে গানে বাঁশির টানে জেগে ওঠার আনন্দ। পৃথিবীতে কিছু যেন আজ ঝরে পড়ছে না, ঝুরে মরছে না। এমন সময় সকালের এত আলো, এত আনন্দ ঝড়ের মুখে যেন প্রদীপের মতো নিবিয়ে নিয়ে সিদ্ধার্থের রথের আগে কে জানে কোথা থেকে এসে দাঁড়ালো অন্তহীন দন্তহীন একটা বুড়ো মানুষ লাঠিতে ভর দিয়ে। তার গায়ে একটু মাংস নেই, কেবল কখানা হাড়। বয়সের ভারে সে কুঁজো হয়ে পড়েছে। তার হাত কাঁপছে, পা কাঁপছে, ঘাড় কাঁপছে, কথা বলতে কথাও তার কেঁপে যাচ্ছে। চোখে সে কিছু দেখতে পাচ্ছে না, কানে সে কিছু শুনতে পাচ্ছে না। কেবল দুখানা পোড়া কাঠের মতো রোগা হাত সামনে বাড়িয়ে সে আলোর দিক থেকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে গুটি গুটি, একা। তার শক্তি নেই, সামর্থ্য নেই, নেই তার একটি আপনার লোক, নেই তার সংসারে ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, সব মরে গেছে, সব ঝরে গেছে। জীবনে সব রঙ্গরস শুকিয়ে গেছে, সব খেলা শেষ করে। আলো তার চোখে এখন দুঃখ দেয়, সুর তার কানে বেসুরো বাজে, আনন্দ তার কাছে নিরানন্দ ঠেকে। সে নিজের চারিদিকে অনেকখানি অন্ধকার, অনেক দুঃখ শোক, অনেক জ্বালা যন্ত্রণা শতকোটি কাঁথার মতো জড়িয়ে নিয়ে চলে যাচ্ছে একা। একদিকে আনন্দ থেকে দূরে, আলো থেকে দূরে। প্রাণ তার কাছ থেকে সরে পালাচ্ছে, গান তার সাড়া পেয়ে চুপ হয়ে যাচ্ছে। সুখ তার ত্রিসীমানায় আসছে না, সুন্দর তাকে দেখে ভয় মরছে। সকালের আলোর উপরে কালো ছায়া ফেলে অদন্তের বিকট হাসি হেসে পিশাচের মতো সেই মূর্তি সিদ্ধার্থের সামনে পথ আগলে বললে, আমাকে দেখো, আমি জরা, আমার হাতে কারো নিস্তার নেই। আমি সব শুকিয়ে দিই, সব ছড়িয়ে দিই, সব শুষে নিই, সব লুটে নিই। আমাকে চিনে রাখো হে রাজকুমার, তোমাকেও আমার হাতে একদিন পড়তে হবে। রাজপুত্র বলে তুমি জরার হাত থেকে নিস্তার পাবে না। 10 দিকে সে একবার বিকট হাসি হেসে চেয়ে দেখলে অমনি আকাশের আলো, পৃথিবীর সবুজ তার দৃষ্টিতে এক নিমেষে মুছে গেল। ক্ষেত জ্বলে গেল, নদী শুকিয়ে গেল, নতুন যা কিছু পুরনো হয়ে গেল, টাটকা যা কিছু বাসি হয়ে গেল। সিদ্ধার্থ দেখলেন পাহাড় ধসে পড়ছে, গাছ ভেঙে পড়ছে, সব ধুলো হয়ে যাচ্ছে, সব গুঁড়ো হয়ে যাচ্ছে। তার মাছ দিয়ে চলে যাচ্ছে সাদা চুল বাতাসে উড়িয়ে, ছেঁড়া কাঁথা মাটিতে লুটিয়ে, পায়ে পায়ে গুটি গুটি অন্তহীন দন্তহীন বিকট মূর্তি জড়া। সংসারে সব আলো নিবিয়ে দিয়ে, সব আনন্দ ঘুচিয়ে দিয়ে, সব শুষে নিয়ে, সব লুটে নিয়ে একলা হাড়ে হাড়ে করতাল বাজিয়ে। আর একদিন সিদ্ধার্থের সে মনোরথ, সিদ্ধার্থের সোনার রথ মৃদুমন্দ বাতাসে ধ্বজ পতাকা উড়িয়ে দিয়ে কপিলবাস্তর দক্ষিণ দুয়ার দিয়ে আস্তে আস্তে বার হয়েছে। মলয় বাতাস, কত ফুলের গন্ধ, কত চন্দন বনের শীতল পরশে ঠান্ডা হয়ে গায়ে লাগছে, সব তাপ সব জ্বালা জড়িয়ে দিয়ে।
ফুল ফোটানো মধুর বাতাস, প্রাণ জুড়ানো দক্ষিণ বাতাস, কত দূরের মাঠে মাঠে রাখাল ছেলের বাঁশির সুর, কত দূরের বনের বনে বনে পাপিয়ার প্রিয় গান সেই বাতাসে ভেসে আসছে, কানের কাছে, প্রাণের কাছে। সবাই বার হয়েছে, সবাই গেয়ে চলেছে, খোলা হাওয়ার মাঝে, তারার আলোর নিচে, দুয়ার খুলে ঘর ছেড়ে। আকাশের উপরে ঠান্ডা নীল আলো, পৃথিবীর উপরে ঠান্ডা আলো ছায়া, তার মাঝ দিয়ে বয়ে চলেছে মৃদুমন্দ মলয় বাতাস, ফুরফুরে দক্ষিণ বাতাস, জলে স্থলে বনে উপবনে, ঘরে বাইরে, সুখের পরশ দিয়ে, আনন্দের বাঁশি বাজিয়ে। সে বাতাসে আনন্দে বুক দুলে উঠছে, মনের পাল ভরে উঠছে। মনোরথ আজ ভেসে চলেছে, নেচে চলেছে, সারি গানের তালে তালে, সুখসাগরের থির জলে। স্বপ্নের ফুলের মতো শুকতারাটি আকাশ থেকে চেয়ে রয়েছে পৃথিবীর দিকে। সুখের আলো ঝরে পড়ছে, সুখের বাতাস ধীরে বইছে, পূবে পশ্চিমে উত্তরে দক্ষিণে। মনে হচ্ছে আজ অসুখ যেন দূরে পালিয়েছে, অস্বস্তি যেন কোথাও নেই। জগৎ সংসার সবই যেন, সবাই যেন আরামে রয়েছে, সুখে রয়েছে, শান্তিতে রয়েছে। এমন সময় পর্দা সরিয়ে দিয়ে, সুখের স্বপন ভেঙে দিয়ে সিদ্ধার্থের চোখের সামনে ভেসে উঠল একটা পাঙাশ মূর্তি। জ্বরে জ্বর রোগে কাতর, সে দাঁড়াতে পারছে না, ঘুরে পড়ছে, সে চলতে পারছে না, ধুলোর উপরে কাদার উপরে শুয়ে রয়েছে। কখনো সে শীতে কাঁপছে, কখনো বা গায়ের জ্বালায় সে জল জল করে চিৎকার করছে। তার সমস্ত গায়ের রক্ত তার চোখ দুটো দিয়ে ঠিকরে পড়ছে। সেই চোখের দৃষ্টিতে আকাশ আগুনের মতো রাঙা হয়ে উঠেছে। সমস্ত গায়ের রক্ত জল হয়ে তার কাগজের মতো পাঙাশ হিম অঙ্গ বেয়ে ঝরে পড়ছে। তাকে ছুঁয়ে বাতাস বরফের মতো হিম হয়ে যাচ্ছে। সে নিঃশ্বাস টানছে, যেন সমস্ত পৃথিবীর প্রাণকে শুষে নিতে চাইছে। সে নিঃশ্বাস ছাড়ছে, যেন নিজের প্রাণ, নিজের জ্বালা যন্ত্রণা সারা সংসারে ছড়িয়ে দিয়ে যাচ্ছে।